সড়কের ধারে ঝোপের ভেতর থেকে গোঙানির আওয়াজ, আবার ঝড় বৃষ্টির রাতে ক্রমাগত বিদ্যুতের গর্জে ওঠা। বৃষ্টি দেখার জন্য জানালা খুলতেই ঘরের একমাত্র আলোর উৎস মোমবাতিটা নিভে গেল। সাথে সাথে বজ্রপাতের আওয়াজে ভয়ে মেঝেতে পড়ে যায় আশিক। আবারও গোঙানির আওয়াজের সাথে সাথে এবার নাকে এসে লাগলো একটা মিষ্টি গন্ধ। আশিকের সাথে